আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন অন বাংলা 100। আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের 3 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সাথে আছে আমি আলামিন রহমান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টারটা 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450618840198881877 এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসেই কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি জিএফসি সিলিং ফ্যান এবং অরিজিনাল খোদাইকৃত লেখা পাবেন পাকিস্তানি জিএফসি সিলিং ফ্যান এবং ডিজাইনেবল। দেখেন খুব সুন্দর ডিজাইন এবং মডেল নাম্বার লাগে জিএফসি ভিআইপি বেবি মডেল নাম্বার এবং অরিজিনাল পাকিস্তানি। দর্শক এটার ভিতরে আপনার আমাদের বাংলাদেশে 2 নম্বর জিএফসি বানাইছে আর এটা হলো অরিজিনালটা, এর ভিতরে 2 নম্বরও আছে। দেখেন অরিজিনালটা 2 নম্বরটা অরিজিনাল ভিতরে কী থাকে পার্থক্যটা কি আপনাদের দেখাবো সেটা। এটা হলো অরিজিনাল পাকিস্তানি জিএফসি। এটা পাখাটা হবে 56 ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় সাইজ এবং পাখাটা হবে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের এবং কখনোই জং মরিচে পড়বে না। দর্শক খুবই সুন্দর এবং পাখায় সুন্দর কারুকাজ করা এবং বডিতেও সুন্দর কারুকাজ করা খুব সুন্দর ডিজাইনটা। দেখেন দর্শক বাড়িটাও ক্যানাপিটাও খুব সুন্দর এবং জিএফসি লেখা আছে গোল্ডেন কালার। আর দর্শক এটা দেখাবো আপনার লেগে পাকিস্তান অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যানে কী থাকবে সেটা হলো আপনার মেড ইন পাকিস্তান। দেখেন মেড ইন পাকিস্তান খোদাকৃত লেখা থাকবে, জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড লেখা থাকবে। দেখেন এবং 2020 সাল এটা জিএফসি ভিআইপি 2020 সাল খোদাকৃত লেখা থাকবে, যা অরিজিনালটার ভিতরেই লেখা থাকবে, 2 নম্বরের ভিতরে এটা লেখা থাকবে না। অরিজিনাল জিএফসির ভিতরে খোদাকৃত লেখা থাকবে মেড ইন পাকিস্তান এবং 2020 সাল এবং জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড এটা লেখা থাকবে। দর্শক খুবই সুন্দর সিস্টেম। দর্শক আরও লেখা থাকবে অরিজিনাল সিলিং ফ্যান লেখা থাকবে একদম। দেখেন খোদাকৃত লেখা থাকবে, দেখেন জিএফসি ফ্যান কোম্পানি লিমিটেড প্রাইভেট লিমিটেড, টিজি রোড গুজরাট পাকিস্তান এবং খোদাকৃত লেখা আছে বক্সের গায়ে। এটাই সবসময় দেখে কিনবেন কারণ অরিজিনাল ফ্যান এটা লেখা থাকবে, কিন্তু 2 নম্বর ফ্যান এটা লেখা থাকবে না। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক অবশ্যই জিএফসি ব্র্যান্ডের এই ভিআইপি ফ্যানটা কিনতে পারেন এবং ডিজাইনেবল এবং অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক এই ফ্যানটা আমি কোম্পানি থেকে পাবেন আপনার 10 বছরের সার্ভিসিং এবং 10 বছর যে কোনো সমস্যা হবে আপনি ফ্রি সার্ভিসিং করে দেওয়া হবে। দর্শক আবারও বলে দিচ্ছি মোটরটা হবে সম্পূর্ণ তামার, মানে 100% তামার তৈরি মোটর। খুবই সুন্দর এবং উন্নত মানের সিলিং ফ্যান। দর্শক আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। স্টার্টারটা 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 0184506888198881877 এই নম্বরে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে। আল্লাহ হাফেজ।